আজকে তোমাদের মশলা বাটাবাটি ছাড়াই রান্না করে দেখাবো ডিমের ঝোল। প্রথমে ডিম আর আলু একটা সেদ্ধ করতে বসিয়েছি। তারপর এখানে কয়েকটা আলু ডুমো ডুমো করে কেটে নিলাম, আর পেঁয়াজ টমেটো একটু রাফলি কেটে নিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক রসুন দিয়ে চপারের মধ্যে ভালো করে চপ করে নেব। তারপরে একটুখানি আদা গ্রেট করে নিলাম গ্রেটারে। তারপরে ডিমটা লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আলুটাও ওরকম লবণ হলুদ দিয়ে হালকা ভেজে নেব। ভেজে তুলে নেওয়ার পর তেলের মধ্যে একটা তেজপাতা দিলাম, আর চপ করে রেখেছিলাম যে পেঁয়াজ টমেটোটা ওটা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ ভেজে রাখার পরে আদাটাও দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এখানে গুঁড়ো গরম মশলা আর লবণ হলুদ লঙ্কা এগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে সেদ্ধ করে আলুটা দিয়ে ওটাও ভালো করে কষিয়ে নিয়ে এখানে ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে ডিমগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। খানিকক্ষণ পর ফুটে যেতে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এদিকে ভাতও আমার হয়ে গেছে। চলো আজকে গরম গরম ভাত আর ডিমের ঝোল খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে